আপনি জানেন মহাবিশ্বের সবচেয়ে বিরল জিনিসটা কি? গোল্ড না, ডায়মন্ড একদমই না। কি সেটা? কাঠ, মানে উড। হ্যাঁ, আপনার চেয়ারের কাঠ, পেন্সিলের কাঠ, যেটা ইভেন ডায়মন্ডের চেয়েও বিরল। কিন্তু কিভাবে? কারণ ডায়মন্ড বানাতে লাগে শুধু কার্বন আর চাপ। আর এই দুইটা জিনিস মহাবিশ্বে এত অ্যাভেলেবল যে শনি গ্রহে প্রতি বছর 1000 টনেরও বেশি ডায়মন্ডের বৃষ্টি হয়। শুধু তাই না, পৃথিবী থেকে 40 লাইট ইয়ার্স দূরে একটা গ্রহ আছে যার নাম 55 ক্যানক্রি, যার 1/3 পুরোটাই ডায়মন্ড দিয়ে তৈরি। কিন্তু কাঠের জন্য দরকার একটা স্পেসিফিক প্ল্যানেট, মানে গ্রহ, যেটা তার স্টার থেকে থাকতে হবে একদম পারফেক্ট দূরত্বে, যেখানে লিকুইড ওয়াটার থাকতে হবে আর বায়ুমণ্ডলও থাকতে হবে। শুধু তাই নয়, তারপর সেখানে প্রাণের জন্ম নিতে হবে। কিন্তু শুধু লাইফ হলে চলবে না, সেই লাইফকে ফটোসিনথেসিস করতে হবে। আর তারপর কোটি কোটি বছর পরে আসবে একটা গাছ। জানেন, পৃথিবীতে প্রথম একটা গাছ জন্মাতে সময় লেগেছিল 400 কোটি বছর। ব্ল্যাক হোল স্পেস আর টাইম বাঁকাতে পারে, সুপারনোভা পুরো গ্যালাক্সিতে এলিমেন্টস ছড়িয়ে দেয়, কিন্তু ইউনিভার্সের কোনো শক্তি একটা গাছ বানাতে পারে না। তাই আলোর গতিতে পুরো ইউনিভার্স ঘুরলে হীরা পাবেন হাজার হাজার, কিন্তু একটা গাছ পাওয়া, সেটা হবে পুরোই মিরাকল। তাই কাঠ মহাবিশ্বের সবচেয়ে বিরল জিনিস, কিন্তু এর চেয়েও একটা বিরল জিনিস আছে, আর সেটা হচ্ছে আমার অডিয়েন্স।